সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। সবাইকে কৃষি বাংলা ইউটিউব চ্যানেল থেকে স্বাগতম জানাচ্ছি। আমি নয়ন আহমেদ। প্রিয় দর্শক বন্ধুরা, আজ 4 ফেব্রুয়ারি 2022। আজকে আমরা চলে এসেছি ফাতেমা ডেইরি ফার্ম। এই ফার্মের অবস্থান পাবনা জেলায় ঈশ্বরদী থানা দাসুরিয়াতে। তো এখানে এসে দেখতে পারলাম খুব সুন্দর সুন্দর হলিস্টিয়ান ফ্রিজিয়ান বকনা এখানে কালেকশন করেছে। তো আজকের পর্বে এই বাচ্চাগুলোই দেখাবো, আর এগুলো কী দাম হলে এখান থেকে বিক্রি করবে সেসব বিষয়ে বিস্তারিত জানানোর চেষ্টা করবো। আশা করছি পুরো আয়োজন ধরে আমাদের সাথে থাকবেন। ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। ভাইয়া ভালো আছো? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে আপনার পরিচয়টা একটু জানিয়ে দেবেন। আমার পরিচয়, আমি মোহাম্মদ ফরিদ মিয়াজি, বাসা দাসুরিয়া, ঈশ্বরদী, পাবনা। আচ্ছা, তো এখানে খুব সুন্দর সুন্দর বকনা বাচ্চা রেখেছেন দেখতে পাচ্ছি আপনার কালেকশনে। তো এগুলো কি সব বিক্রি করে দিবেন? জি, এগুলা বিক্রি করব। এই সুন্দর সুন্দর কালেকশন বাচ্চা অনেক কষ্ট করে জোগাড় করছি। হ্যাঁ, আচ্ছা, তো এখানে কি কি জাতের বকনা আছে? এখানে আছে হলিস্টিয়ান ফ্রিজিয়াম, আর হচ্ছে শুধু 2টা ফ্রিজিয়াম বাচ্চা আর একটা ফ্রিজিয়াম। আচ্ছা, তো চলেন এগুলো আমাদের এক এক করে দেখান আর এগুলোর বর্ণনা একটু জানান আমার দর্শকদের। হ্যাঁ আচ্ছা, ওকে। সিরিয়ালের 1 নম্বরে যে বাচ্চাটা রেখেছেন ভাই, এটা কোন জাতের বাচ্চা? এটা হলিস্টিয়ান ফ্রিজিয়াম বাচ্চা ভাই। হলিস্টিয়ান ফ্রিজিয়ান। জি। আচ্ছা, বয়সটা কেমন হয়েছে? এটার বয়স 10 প্লাস। 10 মাস প্লাস বয়স হয়েছে। হ্যাঁ। আচ্ছা, পরিপূর্ণ সুস্থ সবল আছে তো? জি, পরিপূর্ণ সুস্থ সবল। আচ্ছা, এই বাচ্চাটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায়, কেমন দাম চাইবেন আপনি এটা? এটা আপনার 57,000 টাকা। 57,000 টাকা? জি। আচ্ছা, দরদামের সুযোগ আছে তো? দরদাম হালকা সম্মানী করা যাবে। সীমিত দরদামের সুযোগ দিবেন? হ্যাঁ, হালকা। আচ্ছা, এটা গেল সিরিয়ালের 1 নম্বর বাচ্চা। কোনো দর্শক ভাইয়ের যদি পছন্দ হয় আপনার সাথে গরু টলা ধরেন, অনেক ভালো একটা গরু। আচ্ছা, কোনো দর্শক ভাইয়ের পছন্দ হলে আপনার সাথে কথা বলে দরদাম করে নিতে পারবে এই বাচ্চাটা। অবশ্যই। আচ্ছা, তারপরে 2 নম্বর সিরিয়ালে যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের? এটাও ফ্রিজিয়ামের বাচ্চা। এটাও ফ্রিজিয়ান? আচ্ছা, এটার বয়সটা কেমন হয়েছে? হলিস্টিয়ান ফ্রিজিয়াম। এটার বয়সটা কেমন হয়েছে ভাই? এটার বয়স 10 প্লাস 11। এটা 10 থেকে 11 মাস বয়স হয়েছে? হ্যাঁ, 10 থেকে। আচ্ছা, এটাও পরিপূর্ণ সুস্থ সবল আছে? হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, তো এই বাচ্চাটা বিক্রির জন্য কেমন দাম চাচ্ছেন? এটা দাম চাওয়া হলো আপনার 56,000 টাকা। এটা 56,000 টাকা হচ্ছে আপনার চাওয়া দাম? জি জি। আচ্ছা, এর মাঝেও দরদামের সুযোগ আছে? হ্যাঁ, এর মাঝেও দরদামের সুযোগ আছে, হালকা সামথিং। সীমিত দরদামের সুযোগ দিবেন? হ্যাঁ, অবশ্যই। আচ্ছা, সম্মান দেবো আর কি। তারপরে 3 নম্বরে যে গরুটা আমরা দেখতে পাচ্ছি ভাই, এটা কোন জাতের? এটার বর্ণনাটা একটু জানাবেন আমার দর্শকদের। এটা সুন্দর একটা আপনার দুধের গরু, গাভী। আপনার এটার এই ফ্রিজিয়ামের বাচ্চা, বুঝছেন? ফ্রিজিয়ানের বকনা একটা? ফ্রিজিয়াম বকনা। আচ্ছা, বয়সটা কেমন হবে এটার? এটার বয়স 9 প্লাস। 9 মাস প্লাস বয়স হয়েছে? হ্যাঁ। আচ্ছা, এটাও পরিপূর্ণ সুস্থ সবল আছে? হ্যাঁ, এটা পরিপূর্ণ সুস্থ, একবারে ঝরঝরা। আচ্ছা, ওলান পালান গুলো দেখতেছি মাশাআল্লাহ খুবই ভালো। তো এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন আপনি বিক্রির জন্য? এটার দাম চাচ্ছি আমি 44,000 টাকা। এটা 44,000 টাকা আপনার চাওয়া দাম? হ্যাঁ। আচ্ছা, তা আপনার এই কালেকশনে তো এই 3টা বাচ্চাই ছিল নাকি? হ্যাঁ, 3টা বাচ্চাই ছিল। যে কেউ যদি কোনো ব্যক্তি যদি 3টা লট একসঙ্গে নিতে চায়, হ্যাঁ, 3টা বাচ্চার দাম পড়বে একদম, কোনো দামাদামি হবে না, 1,52,000 টাকা ফিক্সড। 1,52,000 টাকা আপনার ফিক্সড প্রাইস 3টা বাচ্চা? হ্যাঁ, 1,52,000 ফিক্সড। আচ্ছা, আর যে দামটা বললেন, কোন দর্শক ভাইয়ের সিঙ্গেলে নিতে চাইলেও আপনার সাথে কথা বলে নিতে পারবে? হ্যাঁ, অবশ্যই। এই অল্প কিছু সম্মানই করা যাবে আর কি। ও আমরা ওইভাবে দাম দর করি না, মানে ফিক্স যেটা দাম ওইভাবে দাম দর হয়েছে আর কি। আচ্ছা, তা আমার অনেক দর্শক রয়েছে এই ধরনের গরুগুলো নিতে চাইবে, তো কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে? এই ইমো নাম্বার দেওয়া থাকবে আপনার স্ক্রিনে। আচ্ছা, আপনার নাম্বারের সঙ্গে আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো। কোনো দর্শক যদি নিতে চায় যেন যোগাযোগ করে এখানে আসতে পারে। আর ফোন নাম্বার হলো 01744934378। এই নাম্বারে যোগাযোগ করলে পাবে? হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।